Bismillahirrahmanirrahim. Hello everyone, welcome to my first video. Today I will show you how to harvest, thresh and dry paddy from our paddy field. As my mother tongue is Bengali, so I will try using Bengali. আজকে আপনাদের দেখাবো আমাদের নিজস্ব ধানের জমি থেকে কিভাবে ধান কেটে সেটা মাড়াই এবং শুকানো হয়। তো প্রথমে আমরা জমিতে দেখতে পাচ্ছেন যে ধান কাটার পূর্ব প্রস্তুতি নিচ্ছি এবং অলরেডি ধান কাটা শুরু হয়ে গেছে। ধান কেটে আমরা ফটো সেশন করছি, আর সাথে আমার কিছু ফ্রেন্ড ছিল। তো ধান কাটা আমরা শুরু করছি। দেখুন, নিজে আসলে ধান কাটার অভিজ্ঞতা থেকে ধান কাটা হচ্ছে একদম ন্যাচারালি কৃষক যেভাবে ধান কাটে সেভাবে কাটার চেষ্টা করছি। হয়তো অনেকেই এর থেকে আরও ভালো করে কাটতে পারে, আমি আমার মতো করে কাটছি। যেহেতু আমরা হচ্ছে সিজনাল কৃষক বলা যায় যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশ মাতার এই মুক্তিকামী, দেশের সেজে আসা আছে, আমরা সেই কৃষকের ছেলে। তো সেখান থেকেই আমরা ধান কাটছি একদম ন্যাচারালি। এখানে কোনো প্রতিযোগিতামূলক বা ধান কাটা হচ্ছে না, নিজে যেমন ন্যাচারাল ধান কাটি। আমার সাথে আরও কিছু ফ্রেন্ড আমাদের জমিতে ধান কাটতেছি, আরও 3 জন আছে ফ্রেন্ড, ছোটো ভাই। তো তারা ওই মুহূর্তে দাঁড়িয়েছিল আমি যখন ধান কাটতেছি, যে দেখি তুই কেমন কাটতে পারিস। তো সেই কাটার চেষ্টা, ওরা দাঁড়িয়ে থেকে আমার ভিডিও করছে এবং ইয়ে করছে, আর আমরা সে ধান কাটতেছিলাম আর কি। সে আটি বাঁধা হচ্ছে, আমাদের ওখানে যেহেতু জমিতেই মলবো সেজন্য হচ্ছে বড় আটি কাটছি। এবং কাটার পরে ধানের মাথা দেখুন কত সুন্দর হয়েছে। ধান মলার পূর্ব প্রস্তুতি, যেটাকে বলে মাড়াই কাজ, আমি এবং আমার ফ্রেন্ড ওখানে ধান মারার জন্য পূর্ব প্রস্তুতি নিচ্ছি। এবং ধান মাড়াই কাজ শুরু হয়ে গেছে। মাঝখানে যখন রেস্টের প্রয়োজন হয় তখন ফটো সেশন। আর এই দেখুন আমাদের ডোল মেশিন এবং সাথে ছোটো মেশিন সহকারে আমরা ধান মলছি। ডান পাশে রয়েছে আশাদুল, তারপরে সজীব, তারপরে আমি মান্না এবং পাশে রয়েছে কামরুল। তো অনেক সুন্দরভাবে এবং ধান সেই মাড়াই করে এনে বাড়িতে এনে সেই ধান শুকানো হচ্ছে। রোদের মধ্যে প্রখর রোদে ধান শুকানো হচ্ছে এবং কাজ শেষে আমি মান্না। ধন্যবাদ সবাইকে।